আসসালামু আলাইকুম, হ্যালো মাই ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানজিদাস কুকিং ওয়ার্ল্ড। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার আজকের রেসিপি কি। আমার আজকের রেসিপি হচ্ছে দারুণ স্বাদের এবং মজাদার চিকেন সাসলিক। হাতের কাছে পাওয়া যায় সামান্য ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেই আজকে বানিয়ে দেখাবো এই চিকেন সাসলিক। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি এবং চিকেনের ব্রেস্ট পিসগুলো নিয়েছি। চিকেনগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব গরম মশলা হাফ চা চামচ, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদার গুঁড়া, এখানে আমি হাফ চা চামচ নিয়েছি, এক চা চামচ ডার্ক সয়া সস দিচ্ছি। আপনারা চাইলে লাইট সয়া সসটাও এখানে ব্যবহার করতে পারবেন। এক চা চামচ টমেটো সস দিয়ে দিব। আর এই টমেটো সসের রেসিপিটা আমার চ্যানেলে আছে এবং এটি আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। হাফ চা চামচের মতো আমি হট সস নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলো আমি ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিব। একটু ভালোভাবে মিক্সড করে নিতে হবে যেন মশলাগুলো সবটার সাথে মিক্সড হয়ে যায়। সাথে আমি অ্যাড করব তেল। আমি এখানে এক চা চামচের মতো সানফ্লাওয়ার তেল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো তেলই এখানে ব্যবহার করতে পারবেন। একটু তেল দিয়ে আবার ভালোভাবে আমি মিক্সড করে নিব এবং অবশ্যই এখানে লেবুর রস ব্যবহার করতে হবে, কারণ লেবুর রসটাই চিকেনকে নরম করতে সাহায্য করবে। আমি এখানে এক চামচ লেবুর রস নিয়ে নিয়েছি। এটি দিয়ে ভালোভাবে মিক্সড করে আমি এটাকে 2 ঘন্টার মতো ম্যারিনেট করে নিব। আপনাদের হাতে সময় না থাকলে মিনিমাম আধা ঘন্টা অবশ্যই ম্যারিনেট করে রাখতে হবে। আমি 2 ঘন্টায় ম্যারিনেট করে রেখেছি। 2 ঘন্টা ম্যারিনেট করলে এটার স্বাদটা আরেকটু বেড়ে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন সাসলিকের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটু মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি। সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন। কিছু গাজর নিয়েছি, এরকম মোটা মোটা করেই নিতে হবে। ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে এখানে টমেটো ব্যবহার করতে পারেন। আর এই কাঠিগুলো নিয়েছি সাসলিকের জন্য। যে কোনো সুপার শপেই বা ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে এগুলো অ্যাভেলেবল এবং দামও খুব কম। আমি এভাবে একটির পর একটি সাজিয়ে নিয়েছি, একটি করে দেখাচ্ছি। ফার্স্ট আমি একটি গাজর দিয়ে দিচ্ছি, তারপর আমি চিকেন দিয়ে দিব, তারপর পেঁয়াজ দিয়ে দিব। এভাবে একটি সবজি একটি চিকেন, একটি সবজি একটি চিকেন, এভাবে করেই একটার পর একটা সাজিয়ে নিয়ে কাঠিটা ভরে নিব। একটার পর একটা দিতে হবে। এভাবে আমি একটি দুইটি করে রেডি করে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে একটি সবজি একটি চিকেন এভাবে একটার পর একটা দিতে। এভাবে দিলে দেখতেও সুন্দর হয়। আমার চিকেন সাসলিক গুলো সবগুলোই আমি রেডি করে নিয়েছি। এটি দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজাদার। আমার সবগুলো সাসলিক রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে ভেজে নিব। কড়াইতে আমি সামান্য তেল দিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি এবং উপরে আমি যে মশলাটা বেটে ছিল
ওটা আমি একটু দিয়ে দিচ্ছি, চাইলে ব্রাশ করে দিতে পারেন, আমি চামচ দিয়ে দিচ্ছি। আরও কম তেল দিয়েও অনেকে ভাজে, আমি একটু বেশি তেল দিয়ে নিয়েছি। এটাকে গ্রিলও করা যায়, আমি তেলে ভেজেই নিব। এভাবে প্রতিটি সাসলিক একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে ভেজে নিতে হবে। প্রতিটাকে বারবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, এভাবে আমরা ভেজে নিব। আমার সাসলিকগুলো ভাজা হয়ে গিয়েছে। এই চিকেন সাসলিকগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতে অনেক সুস্বাদু ও মজাদার। ঈদ বা যে কোনো ফাংশনে এটি খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন আর সবাই এটিকে খুব পছন্দ করবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।